আমি মোহাম্মদ আলী জিন্না, মোহাম্মদ আলী ডেইরি ফার্ম। আমি 1987 সন থেকে সাভার যৌথ প্রশিক্ষণের মাধ্যমে বাণিজ্যিকভাবে আমি খামার শুরু করি। এরপর থেকে অদ্যাবধি এই খামারে লেগে আছি। নেশার টানে, নেশায় লাভ না হওয়ার অনেকগুলো কারণ আছে। তার ভিতরে আমাদের দেশে যে রোগবালাই, বিশেষ করে খুরা রোগ, একটা মাত্র খুরা রোগ যদি এই দেশে যদি না হইতো, এটা যদি দমন করা যাইতো, তাইলে এই দেশের উৎপাদন 1 বছর করে ডাবল হইতো। আমার দেশে গভর্নমেন্ট যে ভ্যাকসিন করে বা বাইরের যে ভ্যাকসিন ছড়াই পথায়, এগুলো 100% কার্যকর না। গভর্নমেন্ট যে ভ্যাকসিন দেয় 4 মাস পর পর দিতে হয়, FMD ভ্যাকসিন বা খুরা রোগের ভ্যাকসিন। ভ্যাকসিন দেওয়ার পরও গরু ধরে যায়। গত বছর আমার একদিনে 10টা বাচ্চা মারা গেছে। 4টা গাভী, যেটা বড় 3 লাখ টাকা দামের গাভী, সব করতে পারেনি, আমার কষাই দিতে হয়েছে। এটা যদি আমার চিত্র, এই চিত্রটা সারা বাংলাদেশে একটা মাত্র রোগ যদি দমন হইতো এই দেশে, ভ্যাকসিনগুলো যদি 100% কার্যকর ভ্যাকসিন আসতো, তাইলে আমার উৎপাদন ডাবল থাকতো। আমি আজকে বলতাম না যে আমি নেশার টানে করি, আমি বলতাম, গর্ব করে বলতাম যে আমি লাভের কারণে এই ব্যবসাটা ধরে রাখছি। তো পার্শ্ববর্তী দেশ 12 100% কার্যকর ভ্যাকসিন, তাদের গরু ধরে না, কিন্তু আমাদেরটা ধরে যায়। এই ব্যাপারে যদি আমাদের সরকার, এই প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের দপ্তর, তারা যদি কার্যকরভাবে উদ্যোগ নিত, এরা খামারি যারা আছে তারা যদি সংগঠিতভাবে এটার জন্য জোরালো আন্দোলন করতো, তাইলে আমার বিশ্বাস এই দেশ তো খুরা রোগ দমন হইতো, এই দেশ উৎপাদন ডাবল হইতো, খামারিরা লস থাকতো না। সারা বাংলাদেশের আজকে মিল্ক পকেট হলো পাবনা, সিরাজগঞ্জ, আর ঢাকার মিল্ক পকেট হলো কেরানীগঞ্জ। এভারেজ সারা বাংলাদেশের দুধের গড় দুধের রেট হলো 30 থেকে 35 টাকা, যারা উৎপাদন করে, উৎপাদনকারী রেট। অথচ যারা মধ্যস্বত্বভোগী, ওরা দুধ বিক্রি করে 65-70 টাকা, প্রতি লিটারে 40 টাকা খামারি বঞ্চিত। এই 40 টাকা যদি খামারি পাইতো, তাইলে এই দেশের খামারিরা গরিব থাকতো। আজকে আমরা দুধের স্বয়ংসম্পন্ন থাকতাম, গুঁড়া দুধ আমরা বানাইতাম, কিন্তু সেই প্রযুক্তি আমরা আমাদের পর্যায়ে এখন আসে না। আরেকটা রোগবালের কথা বলি, উলান ফুলা, গাভী উলানটা ফুলে যায় রোগবালাই এলে। এই উলান ফুলার জন্য যে কার্যকর চিকিৎসা বলেন, প্রতিষেধক টিকা বলেন, পৃথিবীর সব দেশে আছে। অন্যান্য দেশের খামারিরা এই রোগ ওলানে আসার 3 দিন আগে তারা জানতে পারে তার ওলানে ম্যাস্টাইটিস আসছে, ম্যাস্টাইটিস জীবাণু আছে। আর আমাদের দেশে তো সরকারের কাছেই নেই, গভর্নমেন্টের কাছেই নেই, কই যাবেন? আজকে আমি ঢাকার কাছে যেহেতু খিলগাঁওয়ের মধ্যে আছি, সিবিএসে যাম, ওখানে যান, আপনি নমুনা নিয়ে যান, আপনার ঘুরাইব 7 দিন। এই কারণে আমরা খামারিরা আগাইতে পারতেছি। এই জায়গাগুলো যদি উন্নতি হইতো, খামারিরা গরিব থাকতো না, খামারিরা লস হইতো না, তারা বুক খুলে গর্ব করে বলতে পারতো যে না, আমরা লাভে আছি। আজকে আমি নেশায় যে 100-এর উপরে আমার গাভী, দৈনিক 500 লিটার উৎপাদন। এই আমার 500 লিটার দুধ আমি কিন্তু সরাসরি যারা দুধ সংগ্রহ করে ওদের কাছে বিক্রি করতে পারতেছি না, যারা দুধরা সরাসরি খায় ভোক্তার কাছে বিক্রি করতে পারি না। মাঝখানে আমার আরেকজন মিডলম্যান আছে, গোয়াল আছে, মিষ্টির দোকান আছে, ওর কাছ থেকে আমি কত টাকা পাই? 50 টাকা 60 টাকা রেট পাই। তাও ঢাকার কাছে বলে, ঢাকার বাইরে যারা তারা 30 টাকা 35 টাকা পায়। এই টাকাটা কিন্তু আমি মাসের পর একসাথে পাই না। হ্যাঁ, একটা মিষ্টির দোকানে আমি আজকে প্রতিদিন 100 লিটার দিই, 2 থেকে 2.5 লাখ টাকা মানে আমার জমা করে দেয়, টাকা আমি আনতে পারতেছি না। আজকে গোয়াল 1 মাস পরে দুধের টাকা দেয়, ঠিকমতো টাকাও পাই না। আজকে ভুসির দাম দেন 1 বস্তা, এই 34 কেজি ভুসির দাম 1500 টাকা। লেবার তো পাওয়াই যায় না, আর লেবারের দাম তো অনেক হাই। তারপরও নেশার টানে ধরে রাখছি, ছাড়তে পারি না।
কিন্তু এটা যদি লাভজনক পর্যায়ে যাইতে হয় তাহলে দেশের যারা এই গভর্নমেন্ট আছে, প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, মন্ত্রণালয় আছে, যারা সবল খামারি তারা সম্মিলিতভাবে উদ্যোগ নিতে হবে। এই দুধের দাম কীভাবে খামারিরা এই 60 টাকা 70 টাকা বা 80 টাকা পাইতে পারে। তারপরে এই যে রোগবালাইগুলা এটা যদি দমন করা যায় তাহলে দেশে আবার বিপ্লব ঘটবে, দুধের দেশ দুধ উৎপাদন বাইরে রপ্তানি করতে পারবে। গ্রামে যেমন একটা দেখা যায় যে একসাথে অনেকগুলো মুরগির খামার হচ্ছে, গরুর খামার হচ্ছে, হাঁসের খামার হচ্ছে, সব একসাথে। তো গ্রামের থেকে কি আমাদের শহরে, ঢাকা শহরের যে আশেপাশে আছে এদের কি রোগের পরিমাণ বেশি না গ্রামের রোগের পরিমাণ? রোগের পরিমাণটা সব জায়গায় সমানভাবে, এটা কোথাও কম কোথাও বেশি এরকম না। তবে দামের একটু হেরফের আছে। শহরের কাছাকাছি যারা আছে একটু ভালো দাম পায়, আর যারা শহরের বাইরে আছে তারা তো দাম পায় না বললেই চলে। দুধের উৎপাদনটা সাংঘাতিক পরিমাণে কমছে। আগে এই যে ত্রিমণি একটা গ্রাম, এমন কোনো বাড়ি নাই যে গরু আসছিল। আর আজকে গিয়ে দেখেন সব মিলে 50টা বাড়িতে গরু নেই। এটা একটা বড় গ্রাম, প্রায় 2000 ফ্যামিলি আছে, প্রত্যেকটা ফ্যামিলিতে গরু আছে। আর এখন তো 100 ফ্যামিলি তো নাই। এখানেই দেখেন উৎপাদনটা কত কমছে। হ্যাঁ, এখানে যদি লাভ থাকতো তাহলে তো গরু পালা ছাড়তো না। প্রত্যেকটা বাড়িতে 2টা 3টা 5টা গরু আছে, এখন তারপরে এই যে যারা যেগুলো ঠিকই আছে এরা নিজেরা করে। হ্যাঁ, 2টা 4টা গরু যারা পালে নিজেরাই খাবার দেয়, নিজেরাই ঘাস সংগ্রহ করে এবং নিজেরাই দুধ বিক্রি করে। আর এই কারণে তারা টিকে আছে। বাণিজ্যিকভাবে কেউ লাভে নাই। মোটা তাজার যে বিষয়টা, হ্যাঁ, আজকাল মোটা তাজার বিষয়টা বাণিজ্যিকভাবে যারা করতেছে তারা কিছুটা লাভে আছে, কিন্তু যারা দুধের গরু পালে তারা লাভে নেই। যারা গরু মোটা তাজা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে মোটা তাজা করে, এই মাংসটা যখন আমরা খাচ্ছি বা যারা খাচ্ছে এটা কি ক্ষতি হচ্ছে না আমাদের শরীরের পক্ষে? যারা স্বাভাবিক পর্যায়ে স্বাভাবিক খাবার ওষুধপত্র দিয়ে মোটা তাজা করে ওটা খারাপ না, কিন্তু কিছু খামারি আছে যারা স্বাভাবিক পর্যায়ে স্বাভাবিক খাবার ওষুধপত্র দিয়ে গরু পালে, ওটা শরীরের জন্য খারাপ না। কিন্তু কিছু খামারি আছে তারা অতি উৎসাহী, বেশি লাভের জন্য তারা এটারে যে ফিট খাওয়ায়, কিছু ইঞ্জেকশন আছে দিয়া মোটা তাজা করে, কিছু ট্যাবলেট আছে মোটা তাজা করে, ওগুলা শরীরের জন্য খারাপ। ওই কাজটা যারা করে তারা বেশি লাভের আশায় করে, কিন্তু জনগণের মানুষের ক্ষতি হয়। এদের জন্য তো মারাত্মক ক্ষতি করে। হ্যাঁ, এটা ডেক্সামেথাসন যারা ব্যবহার করে, ট্যাবলেট হোক ইঞ্জেকশন হোক, এটা দিলে গরু খুব তাড়াতাড়ি মোটা হয়, সবল হয়। এটা শরীরের জন্য মারাত্মক ক্ষতি করে। এটা যারা MBBS ডাক্তার আছে তারা ভালো বলতে পারবে। তবে তাদের কাছ থেকে যেরকম শুনি যে মানুষের শরীরের জন্য এটা খুব মারাত্মক ক্ষতিকর, অল্প সময়ে এগুলোর মাংস বাড়ায় দেয়। তবে এখন অনেকটা পরিবর্তন আসছে। হ্যাঁ, আমি যেহেতু একজন মাঠ পর্যায়ে কাজ করি, তো মানুষের মধ্যে অনেক পরিবর্তন আসছে। এখন আগে যে হারে মানুষ এই মোটা তাজার জন্য, তাড়াতাড়ি মোটা তাজা করার জন্য যে ওষুধ বা অন্যান্য খাবার ব্যবহার করতো, মানুষ অনেক কম করে আমার মনে হয় এখন।